কি মানে আমার উচিত ছিল গতকালকেই এখান থেকে শেডে ট্রান্সফার করা। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, দিস ইজ রাজীব, ওয়েলকাম ব্যাক মাই ইউটিউব চ্যানেল বার্ডস উইথ বাইক। আমার সেশন 6-এর ডে 6 আজকে, আর এই 6তম দিনে আমি আমার বোর্ডিং হাউস থেকে শেডে মুরগি নিয়ে আসবো। আমার শেডটা হলো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই সাইডটাতে আমরা আপাতত পারাপার করে এইখানেই রাখবো। এই যে এটাতে এখনও চিটা সেটানো হয়নি। ব্রোডিং করি আমি এই ঘরটাতে। এই ঘরে আমি আজকে 6ঠ দিন, মানে 6 দিন পর্যন্ত এই ঘরে মুরগির বাচ্চা রয়েছে, আর ওইখান থেকে আজকে আমি শেডে নিয়ে চলে আসবো এইখানে। তো আমি এই ব্রোডিং হাউস থেকে কিভাবে শেডে মুরগি নিয়ে আসি এবং শেডে মুরগি নিয়ে আসার আগে শেডটাকে কীভাবে প্রেপার করি, জাস্ট এই ভিডিওটাতে আপনাদের আজকে আমি সেটা দেখাবো। এবং এই ব্রোডিং হাউস থেকে শেডে নিয়ে আসার আগে আমি এখানে তো চুন আগে থেকে মারছি। এখান থেকে ফার্ম 30 নামে যে একটা জীবাণুনাশক রয়েছে ওটা আমি টোটাল চারিপাশে স্প্রে করছি। স্প্রে করার পরে চিটা দিছি। চিটাটা একটা অংশ দেওয়া হয়েছে, বাকিটা আমরা দিয়ে দেবো চিটা, পানি এবং চিকগার্ড আর খাবার আমি আগে থেকে এখানে রেডি করে রাখবো। জাস্ট ওই ঘর থেকে মুরগির বাচ্চা এই ঘরে এনে দিয়ে দিব। ওরা এখানে এসে খাওয়া দাওয়া করবে এবং খেলাধুলা করবে। শেডের ভিতরে চিটা, চিকগার্ড এবং খাবারের পাত্র দেওয়া হয়েছে। খাবারের পাত্রগুলো ফাঁকা রয়েছে, খাবারের পাত্র এখনও খাবার দেয়নি। জাস্ট আমরা ওই ঘর থেকে বাচ্চা নিয়ে আসার পরে খাবার দিব। খাবার আগে থেকে দিলে ভালো হবে, বাট আমাদের খাবারটা ওই ঘরে রয়েছে। জাস্ট খাবারটা নিয়ে আসবে, নিয়ে আসে এই ঘরে এখানে খাবারের পাত্রে খাবার দিব, আর তারপরে আমরা মুরগি পারাপার করবো। আর পানির পাত্রগুলো ওইখানে যেগুলো রয়েছে ওইগুলো ইউজ করবো এবং নতুন কিছু পানির পাত্র অ্যাড করব। বাট ওইখান থেকে আমরা মুরগি নিয়ে আসবো এবং সাথে সাথে পানির পাত্রও নিয়ে আসবো, সিকোয়েন্স বাই সিকোয়েন্সে। কি মানে আমার উচিত ছিল গতকালকেই এখান থেকে এই মানে ব্রোডিং হাউস থেকে শেডে ট্রান্সফার করে, ব্যস্ত থাকার কারণে এটা পারিনি। দেখেন মুরগিগুলো একদম মানে একটা আরেকটার ওপরে উঠে গেছে। কেউ যে একটু পানি খাবে কিংবা খাবার খাবে, একজন আরেকজনকে পাদে মারিয়ে তারপরে তাদেরকে খাবার কিংবা পানি খেতে হবে। এদের ঢেলে দে, অন্য না, সামনে দিকে নাও। আমার ছোটো ভাই আকাশ বাচ্চাগুলো ওখানে নিয়ে যাচ্ছে। আমি এর মধ্যেই পানি এবং খাবারটা নিয়ে যাব আমি, যাতে মুরগিগুলো মানে এই ছোটো রুমে থাকার কারণে মুরগিগুলো বড় হয়ে গেছে বেশ, একটা আরেকটার উপরে গাদাগাদি করে রয়েছে এবং এখনই হাঁপানো শুরু হয়ে গেছে। আর মুরগিগুলা মানে যদি গরমের সময় হতো তাহলে আমি
সকাল সকাল সন্ধ্যার সময় না হলে সকালে একেবারে ফার্স্ট টাইমে মুরগিগুলো শিফট করতাম। সেক্ষেত্রে গরমের সময় আমি এটা করতাম, কিন্তু এখন তো শীতের সময়, সেজন্য আমি এই সময়টা বেছে নিয়েছি। ভালোই রোদ আছে বাইরে, এবং ওইখানেও জাস্ট রাত্রে আমাদের এখন শিশির পড়তেছে এবং দিনের বেলা কিন্তু প্রচণ্ড রোদ হচ্ছে। তো এই শিশিরটা শুকিয়ে যাওয়ার পরেই মানে এই সময়টা আমি বেছে নিয়েছি। জাস্ট এখন ওয়েদারটা খুব ভালো রয়েছে, জাস্ট মুরগি এখান থেকে ওখানে যাবে যাতে খুব বেশি হ্যাসেল না হয়, সেজন্য এই টাইমটা চুজ করা। তো এর ভিতরে পানি এবং খাবার আমি দিয়ে দিব। আর আকাশ বাচ্চাগুলো আস্তে আস্তে ওখানে নিয়ে যাবে। আচ্ছা, দুপুরের পানি হিসেবে আমি জাস্ট শুধু লাইসোভেট দিব। মুরগি পাড়াপাড়ি শেষ করেছি, ব্রোডিং হাউস থেকে শেডে নিয়ে এসেছি। চিটা দিছি, চিকগাট দিছি, খাবার দিছি, পানি দিছি, মোটামুটি সব কাজই শেষ করে ফেলছি। দেখেন এই সাইডটাতে কিন্তু কী পরিমাণে রোদ আমার শেডে, এই যে এবার এই সাইডটাতে ছায়া, মানে আলো বাতাস সব কিছুই থাকবে। তো আজকের ভিডিওতে এই ছিল। আচ্ছা, আরেকটা স্পেশাল টিপস দিই আপনাদের, যারা এখন এই শীতের ভিতরে মুরগি লালন পালন করবেন। টিপস বলা যায় না, কারণ টিপস দেয় সাধারণত গুরুরা। আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করতেছি একটা বিষয়, সেটা হলো এখন মুরগির মানে এই শীতের ভিতরে একটা রোগ বেশি হয়, অনেক বেশি হয়। সেটা হলো মুরগির পানি হয়, গার্ড যেটা বলে, বাংলায় বলে পানি, আর ইংরেজিতে আমরা সম্ভবত গার্ড বলি এটাকে। তো গার্ড এবং পানি এই যেটাই হোক না কেন, সেটা হলো আপনি মানে পানি জমা, এটা কিভাবে প্রতিরোধ করবেন? এটারও প্রতিরোধ করবেন, আপনি রেনাল সিস্টেমটা ডেভেলপ করবেন মুরগির। আপনি যতবারই অ্যান্টিবায়োটিক করেন কিংবা এই যে পর্দা ব্যবস্থা যখনই দিয়ে দেবেন, চারিদিকে পর্দা দিয়ে দেবেন, ভিতরে আলো বাতাস প্রবেশ করতে পারবে না, কিন্তু একটা ব্যাড স্মেল আসবে, তখনই আপনি হলো রেনাল সিস্টেমে আপনি ফার্মাসিনে আপনার আশেপাশে যেসব ভেটের দোকান আছে সেখানে বলবেন যে আপনার মুরগির আপনি রেনাল সিস্টেম ডেভেলপ করবেন। এই রেনাল সিস্টেমটা ডেভেলপ করলে আপনার মুরগির আমি মনে করি পানির হওয়ার পসিবিলিটি অনেক কম থাকবে। যখনই অ্যান্টিবায়োটিক করবেন, অ্যান্টিবায়োটিকের আপনি দেখা গেলো সকালে অ্যান্টিবায়োটিক করতেছেন, রাতেও অ্যান্টিবায়োটিক করতেছেন, রাতে আপনি দিবেন এটা রেনাল সিস্টেম ডেভেলপ করবেন। আমি এই রেনাল সিস্টেম ডেভেলপ করার জন্য যে ওষুধটা দিয়েছি সেটা হলো নেপ্রোসান। এটা আমার খুব পছন্দের একটা ওষুধ, মানে শীতকালীন ওষুধের ভিতরে এটা খুবই ভালো ওষুধ, আপনি চাইলে আপনারা এটা ইউজ করতে পারেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমার জন্য এবং আমার সেশন শিখছেন।